চিনতে পারছো? তোমার এই চেহারাটা ভোলার মতো না। অনেকদিন পরে দেখা তাই? হ্যাঁ, 1 বছর 7 মাস 4 দিন পরে দেখা। কেমন আছো তুমি? মনে করো ডানা কাটা পাখির মতো, যার ওড়ার ইচ্ছা থাকলেও ওড়ার ক্ষমতা নাই। বাই দ্য ওয়ে, হঠাৎ এই রাস্তা ভুলে এলে নাকি? এতদিন পরে দেখা হলো, আর তুমি আজও এত কঠিন হয়ে কথা বলো। তুমি এখনো আমাকে ক্ষমা করতে পারো না? আমার জীবনটাই তো এখন কঠিন, সহজ করে কথা বলবো কিভাবে? এর ভেতর ক্ষমাটা এলো কোথা থেকে? এখনো ভালোবাসো আমাকে? ভালোবাসা যার কাছ থেকে কিনতাম সে তো মারা গেছে, তাই আর ভালোবাসা আসে না। ঠিকই বলেছ, আমি তো মরেই গেছি, জানি না আমি কি কারণে তোমার মনটা ভাঙলাম। তোমার অন্ধকার জীবনটা আলোকিত করে কেনই বা অন্ধকারে ফেলে চলে গেল? অনেক চেষ্টা করেছিল ধরে রাখতে, জানি না কি কারণে চলে গেলাম। থাক না এসব কথা, কষ্টকে আমি মানিয়ে নিতে শিখেছি। যেদিন আমাকে ছেড়ে চলে গেছো কষ্ট ঠিকই পেয়েছি, কিন্তু পিছুটান দেইনি। জানি দিলে হয়তো ফিরে তাকাতে না। কষ্ট ঠিকই পেয়েছি কিন্তু অভিশাপ দেইনি। কষ্ট ঠিকই পেয়েছি কিন্তু আজও তোমায় বলিনি। সুখটাকে খুব কাছ থেকে দেখেছি কিন্তু সুখী হতে পারিনি। যে কষ্টকে আমি উপলব্ধি করি নাই সেই কষ্ট আজ আমার চিরদিনের সঙ্গী। ভালোবাসা যদি পাপ হয় তাহলে আমি পাপি, অভিনয় করলে যদি সুখী হয় তাহলে তুমি সুখী। ভুল করেছো তুমি আর কষ্ট পেয়েছি আমি। তুমি আবারও সিগারেট খাচ্ছো? সিগারেট ছাড়ার জন্য তুমি আমার হাতে হাত রেখে কথা দিয়েছিলে, সেই কথা ভুলে গেছো? আরে বোকা, আমি কিছুই ভুলিনি। ওই হাত আমাকে অনেক কথা দিয়েছিল, কোনো কথাই রাখেনি, আর আমি তো মাত্র একটা কথাই রাখিনি। আমি কেমন আছি সেটা জিজ্ঞাসা করলে? নিশ্চয়ই ভালো আছো, তাই তো টাকাওয়ালা ছেলেকে বিয়ে করেছো। যাকে নিয়ে আছো সুখে থেকো, কারণ ভালোবাসার কষ্ট পাওয়াটা আমি তোমাকে শেখাইনি। বৃষ্টিটাও কমে গেছে, ভালো থেকো, আসি। ভালোবাসা বুঝি।